হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন আসলে মাছ-মাংস খেতে কারোই ভালো লাগে না। তাই আজ আপনাদের জন্য ডিম, শুটকি এবং আলু দিয়ে দারুণ মজার একটা রেসিপি নিয়ে এসেছি। এর জন্য প্রথমে আমি কয়েকটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি। এরপর সামান্য একটু হলুদ মেখে ডিমগুলোকে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। আবার না ভেজেও এটা রান্না করা যায়। হালকা ভেজে আমি ডিমগুলোকে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি আসলে কোনো কিছু পরিমাণ বলছি না, কারণ ঘরোয়া রান্নায় তো আমরা আর মেপে সবকিছু ইউজ করি না। আপনারা আন্দাজ মতো সব দিয়ে দিবেন। এবার এর মধ্যে কিছুটা লবণ দিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নেব। এখানে আমি নিয়েছি লইট্টা শুটকি। শুটকিটাকে আমি ০.৫ ঘন্টার মতো কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে এগুলোকে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। শুটকির তরকারি একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এজন্য প্রায় ১ টেবিল চামচের মতো এখানে আমি মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার হলুদ এবং মরিচের সাথে শুটকিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। মসলাটা যাতে পুড়ে না যায় এবং শুটকিগুলোকে ভালোমতো কষিয়ে নেওয়ার জন্য এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব শুটকিটা নরম হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখবেন শুটকিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে এবং এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু টুকরা করে কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শুটকি এবং আলুটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর আলুটাকে সিদ্ধ করে নেয়ার জন্য এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে ঢেকে রান্না করব। পানির পরিমাণ এমনভাবে দিতে হবে যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে করে ডিমের মধ্যে মসলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। আর আমি ডিমগুলোকে ভেজে নেওয়ার আগে একটু ছুরি দিয়ে দাগ কেটে দিয়েছিলাম। রান্নাটা যখন হয়ে আসবে তখন এর মধ্যে বেশ কিছুটা কাঁচামরিচ ফালি এবং কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এরপর ৩-৪ মিনিটের মতো এটাকে ঢেকে রান্না করব। শুটকির তরকারিতে কিন্তু খুব বেশি মসলা দিলে খেতে ভালো লাগে না, তাই আপনারা চেষ্টা করবেন সিম্পল ভাবে রেসিপিটি রান্না করার জন্য। ডিম শুটকির তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।